नमस्कार बंधुरा आमी प्रभास विश्वास आपनारा देखছেন खामार बाड़ी। आजकेर एपिसोडे आपनादेरके जानाबो जे लेयार फार्मेर जे लिटार अर्थात लेयार फार्मेर नीचे जे पाता थाके जे काठेर गुঁড়ো अथवा धानेर छिलका अथवा बिचुली जेगुलो पाता थाके सेगुली कतदिन अंतर अंतर चेंज करा उचित एबं किभाबे कोन पद्धतिर माध्यमे आपनारा चेंज करबेन किभाबे भालो हय चेंज करले सेगुलो किन्तु आपनारा आजके जानते पारबेन। तारই आगे यदि आमार चैनेले आपनारा प्रथम हये थाकेन अवश्यई आमार चैनेलटी सबस्क्राइब करें अर्थात जे देखें जे भिडियोर नीचे आप लाल रंगेर सबस्क्राइब बोले लेखा आछे ओई बाटनटी आपनारा क्लिक करें ताहले किन्तु आमार ये प्रतिटा भिडियो आपनादेरके सबार आगे आपनारा किन्तु देखते पारबेन। एबं आपनारा आपनादेर मने यदि कोनो प्रश्न थाके अथवा कोनो समस्या मुरगिर कोनो समस्या सम्बन्धे आपनादेर यदि कोनो जानते इच्छुक हन ताहले आपनारा अवश्यई कमेंट करे आपनारा किन्तु आमाके जानाते पारेन। जानाले कि होबे 7 दिनेर भितरे आपनारा किन्तु आमार जे उत्तर आपनारा किन्तु अवश्यई पेये जाबेन। तो चलुन शुरू करा जाक आजकेर भिडियो। तो बंधुरा लिटार चेंज करार विभिन्न पद्धति आछे। आपनारा जो चाइले 15 दिन अंतर अंतर किन्तु आपनारा लिटार परिवर्तन अथवा लिटार चालते पारेन, किन्तु देखा जाच्छे जे लेयार फार्म टाना 1.5 बछर 2 बछर 2.5 बछर चलार कारणे किन्तु आमादेर किन्तु एक गाफिलतिर शिकार हये दाঁড়ায়। अर्थात आमरा किन्तु सठिकभाবে পরিষ্কার করতে পারি না। হয়তো আমাদের প্রথম খুব মনে পড়ে প্রথম খুব পরিষ্কার করা হয়, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে 1 মাস 2 মাস হয়ে যায় 3 মাস হয়ে যায় তবুও কিন্তু পরিষ্কার করা হয় না। সেটা কিন্তু সবার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, কি করলে অনেক দিন অন্তর অন্তর আপনারা কিন্তু ফার্মটি কন্ট্রোল করতে পারবেন এবং জীবাণুমুক্তও থাকবেন। আপনারা প্রথম লিটারটি 2 মাস অন্তর অন্তর যদি আপনারা চেঞ্জ করতে হয় তাহলে যদি বাই চান্স 2 মাস অন্তর অন্তর সবথেকে ভালো হয় 15 দিন অন্তর অন্তর যদি আপনারা লিটারটা চেলে দিতে পারেন, চেলে যে ময়লাটা আছে ওটা ফেলে দিতে পারেন। কিন্তু যদি দেখেন যে না আমার দ্বারা হচ্ছে না, লেয়ার ফার্মে ও প্রচুর নোংরা করে ফেলছে, তো আপনারা দেখবেন যে এরা কিন্তু ব্রয়লারের মতো অতটা নোংরা করে না। যেখানে ওরা রাত্রেবেলা থাকে অর্থাৎ আপনারা যেসব জায়গাগুলো বাঁশ বেঁধে দিয়েছেন, যেখানে বাঁশ বাঁধা আছে দেখবেন তার উপরে বসে থাকে, ঠিক সেই সোজাসুজি নিচে দেখবেন ওরা অতিরিক্ত পটি করে অর্থাৎ পায়খানা করে। পায়খানা করতে করতে সেখানে একটা উঁচু একটা আস্তরণ সৃষ্টি হয়ে যায়, একটা উঁচু আস্তরণ সৃষ্টি হয়ে যায়। তো ওটা আপনারা দেখেন, আমরা দেখাচ্ছি আপনাকে যে এইভাবে উঁচু আস্তরণ আপনাদের কিন্তু প্রতিটা ফার্মে কিন্তু তৈরি হয়ে যায়। তো এগুলো আপনারা কি করবেন, কোদাল দিয়ে 2 মাস হোক 1 মাস হোক অন্তর অন্তর আপনারা কিন্তু চেঁচে কিন্তু ফেলে দিতে হবে, চেঁচে ফেলে দিতে হবে এবং ফার্ম থেকে অবশ্যই অনেকটা দূরে ফেলবেন। আবার এবং যদি আপনারা ওই লিটারটি আপনারা যদি আপনাদের চাষের জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু খুব কাজ হয়, কারণ ওইটা অতিরিক্ত উর্বর সার এবং অনেক দিন ধরে এখানে থাকে, যে কারণে ওদের যে মলের যে টেম্পারটা থাকে, হ্যাঁ ওই টেম্পারটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু জমিতে দিলে জমির কিন্তু তেমন ক্ষতি হয় না, আবার এদিকে ফসল কিন্তু খুব ভালো হয়। অর্থাৎ আপনারা কিন্তু ওটা এক জায়গায় রেখে পরে 2 মাস 4 মাস পরে কিন্তু আপনারা জমিতেও দিতে পারেন। এছাড়া আপনারা যে ওখানে পরিষ্কার করে নিলেন, পরে আপনারা পরিষ্কার করে ঠিকঠাক ঝাড় দিয়ে নেবেন। ঝাড় দিয়ে নেওয়ার পরে আপনারা কিন্তু ঠিক 1 দিন পরে অর্থাৎ ওখানকার যে গ্যাসটা বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পরে ঠিক 1 দিন পরে আপনারা কিন্তু চুন আর ব্লিচিং পাউডার ওখানে কিন্তু আস্তে আস্তে ছিটিয়ে দেবেন যেন মুরগির গায়ে না যায়। কারণ মুরগির গায়ে যদি যায়, আবার আপনার তো ফার্মের মুরগি তো অবশ্যই থাকছে, তো মুরগির গায়ে যদি যায়, নাকে যদি ঢুকে যায় তাহলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এ কারণে সবসময় চেষ্টা করবেন যে আস্তে আস্তে চুনটা ভালো করে ছিটিয়ে দিয়ে যে চেষ্টা করবেন রাত্রের দিকে তাও চুনটা ছিটানোর, তাহলে কিন্তু সে চুনের উপরে মুরগিগুলো যেতে পারবে না এবং চুন খেতে পারবে না। চেষ্টা করবেন রাত্রেবেলা, এবং রাত কেটে গেলে তার পরের দিন সকালের দিকে আপনারা কিন্তু সেখানে যে আপনাদের কাঠের গুঁড়ো হোক, কাঠের ছিলকা হোক, অথবা বিচুলি কুচানো হোক কিংবা চিটে হোক, যাই হোক না কেন তার পরের দিন সকালবেলা আপনারা কিন্তু আবার তার উপর দিয়ে নতুন করে বিছিয়ে দেবেন, যেমন আপনাদেরকে ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে বিছিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু সেখানে মুরগি ছাড়তে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবং চেষ্টা করবেন যে মাঝে মাঝে ফরমালিন অথবা ব্লিচিং পাউডার এগুলো ফার্মের বাইরে দিয়ে ভালো করে ছিটিয়ে রাখতে মাঝে মাঝে। দেখা গেল 5 দিন অন্তর অন্তর 7 দিন অন্তর অন্তর এরকমভাবে যদি আপনারা ফার্মের আশপাশ দিয়ে ছিটানো হয় তাহলে কিন্তু মুরগি সুস্থ এবং ভালো থাকে এবং পোকামাকড়ের উৎপাতটা কমবে, এবং যদি আশেপাশে কোনো জীবাণুর আক্রমণ থেকেও অনেকটা হেল্প হবে, হ্যাঁ জীবাণু আক্রমণ অনেকটা হবে না।
এরপরে বলি, এটা আমার টপিকের বাইরে, যদি আপনারা আপনাদের ফার্মে ভ্যাকসিন যদি না দিয়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই রানীক্ষেতের R2B অবশ্যই কন্টিনিউ দেবেন। দেখেন, যদি আপনারা কন্টিনিউ 3 মাস অন্তর অন্তর হয় অথবা 45 দিন অন্তর অন্তর যদি আপনারা রানীক্ষেতটা করেন R2Bটা, হ্যাঁ, এছাড়া অনেক আছে, ফাউল পক্স আছে, হ্যাঁ, এগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের মুরগির কোনো সময় রোগ হবে না। নয় মাঝে মাঝে কি দেখা যায়, যখন আমাদের আশেপাশে পাড়ায় দেখবেন যে যারা অল্প অল্প করে মুরগি পোষে 8টা 10টা করে বাড়িতে, গ্রাম বাড়িতে, তো সেখানে দেখা যাচ্ছে যে রোগ লেগে যায়। রোগ লাগার কারণে দেখা যাচ্ছে যে আপনার ফার্মে যদি R2Bর ভ্যাকসিন না করা থাকে তাহলে কিন্তু আপনার ফার্মে রোগ লেগে যায়। কারণ পাড়ার দিকে যতগুলো দেখা যায় যে যখনই মরক লাগে, বেশিরভাগই দেখা যায় যে সবুজ সবুজ পায়খানা করছে, চুন চুন পায়খানা করছে, অর্থাৎ রানীক্ষেতের লক্ষণ। তো সেক্ষেত্রে আপনাদের সবসময় সাবধান থাকা উচিত যে যেন আপনার ফার্মে কোনো রোগ ব্যাধি না লাগে। এই টাইমে কিন্তু ফার্মে আর্দ্রতা বেশি থাকবে, অর্থাৎ ফার্মে লিটারটি কিন্তু অতিরিক্ত নোংরা হবে। এর জন্য আপনাদের সবার কাছে অনুরোধ যে যাদের এখন লেয়ার ফার্ম আছে তাদের ফার্মের যে লিটারগুলি আছে যদি নোংরা হয়ে থাকে আপনারা অবশ্যই ফেলে দিয়ে নতুন লিটারের ব্যবস্থা করেন। কারণ সামনে বর্ষাকাল আসছে, এখন দেখবেন এখন সবসময়ের জন্য স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকছে ওয়েদারে, অর্থাৎ আপনার ফার্মে কিন্তু লিটার খুব ঘন ঘন নোংরা হবে। এই কারণে আপনারা আগে থেকে প্রস্তুত থাকেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কাছে জানাতে পারেন। আমি 7 দিনের ভিতরে আমি কথা দিচ্ছি আপনাদেরকে উত্তর দেব। কিন্তু তার আগে আপনারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।